টেম্পটিং। তো আজকে আমরা এসে গেছিলাম রাজপুরে, আর রাজপুর গড়িয়া মেইন রোডের উপরে এই রেস্টুরেন্টটা একটু ডিফারেন্ট ছিল। তো এখানে মেনুতে কিছু আলাদা আলাদা জিনিস দেখে আমরা ফার্স্ট অর্ডার করে দিয়েছিলাম এই চিকেন মাঞ্চুরিয়ানটা, আর সঙ্গে ছিল এই ভেজ নুডলসটা। এটা দেখতেও বেশ টেস্টি লাগছিল, তো নিজের মতো করে সার্ভ করে নিলাম, আর সাথে একটুখানি মাঞ্চুরিয়ানটা মিলিয়ে নিলাম। আর মাঞ্চুরিয়ানটা দিয়ে আর চাউমিনটা মিলিয়ে একটা সুন্দর বাইট বানিয়ে গালে চালান, আর এটা খেতে বেশ সুন্দর ছিল। আর তারপরে নিয়েছিলাম একটুখানি এগ রাইস, আর তার সাথেও মাঞ্চুরিয়ানটা মিলিয়ে নিলাম। আর এটা দেখতে বেশ টেম্পটিং লাগছিল। তো ব্যাস, টেস্টটা জানার জন্য গালে চালান করে দিলাম, আর এটা খেতেও বেশ সুন্দরই ছিল। তো অল ওভার ফুড ওয়াজ গ্রেট। অ্যাট দ্য এন্ড দ্যাটস আস ফ্রম টুমরো। টাটা।